আজকে আমরা করে দেখাবো মাটন কষা। এখানে 1 কেজি মাংস মাটন আছে। এবার আমি ম্যারিনেট করব। প্রথমে দেবো লবণ, জিরে ধনের গুঁড়ো, এখানে আছে হলুদ গুঁড়ো, আর এই যে সর্ষের তেল, এখানে আছে আদা লঙ্কা আর রসুন পেস্ট, এটাও দিয়ে দেব। আর দেব এখানে আছে পেঁয়াজের পেস্ট। আর দেব টক দই দিয়ে এবার আমরা ম্যারিনেট করে নেব। সুন্দর করে ম্যারিনেট করে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। কড়াইটা গরম হয়ে গেছে, এবার দেব সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম হলে দেব এই যে তেজপাতা, 2 শুকনো লঙ্কা, 2 এলাচ, আর যে কি দারচিনি আর গোলমরিচ, একটু দেবো গোটা জিরে। ফোড়নটা দিয়ে দেবো এই যে পেঁয়াজ কুচি। ভাজা হয়ে গিয়েছে, এবার দেব টমেটো কুচি। 2 টমেটো কুচি আছে। এবার একটু লবণ দিয়ে দেবো এই টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায়। একটু চিনি স্বাদের ব্যালেন্সের জন্য। টমেটোটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, এবার দেবো ম্যারিনেট করা মাংসটা। আমি ভালো করে কষিয়ে নেব। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো, কষিয়ে নিই। ঢাকা চাপাটা খুললাম, খুলে দেবো এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে কষুক। এবার এর ভেতরে একটু দিয়ে দেবো গরম জল, দিয়ে সিটি দিয়ে নেব। আলুটাও এর ভেতরে দিয়ে দেবো। এসব করে ঢাকনাটা আটকে দিলাম ভালো করে, দিয়ে এই যে গ্যাসে বসিয়ে দিলাম। গ্যাসটা একটু বেশি করে দিলাম। এবার কড়াই দিয়ে একটু নামিয়ে নেবো প্রেশার কুকার। এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। হয়ে গেল আমাদের মাটন কষা। তোমরা দেখে বলবে বন্ধুরা মাটনটা কেমন হয়েছে, কমেন্টে জানাবে।